আপনি কি গ্রামে থাকেন? থানায় অথবা জেলায়? ঢাকায় গিয়ে কোর্স করা সম্ভব হয় না। টাকাটাও জোগাড় করা কঠিন। কেবিন ক্রু হওয়ার স্বপ্নটা কি শুধু স্বপ্নই থেকে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। বাংলাদেশে প্রতি বিমানে গড়ে ৬ থেকে ১২ জন কেবিন ক্রু প্রয়োজন হয় এবং প্রতিদিন একাধিক ফ্লাইট পরিচালিত হয়। দেশে বর্তমানে ৩০টিরও বেশি এয়ারলাইন বিভিন্নভাবে সক্রিয় রয়েছে। অর্থাৎ প্রতি বছর শত শত কেবিন ক্রু নিয়োগের সুযোগ তৈরি হচ্ছে। আমরা প্রতিদিন অনলাইনে অসংখ্য মেসেজ পাচ্ছি। স্যার, আমি দিনাজপুর থেকে বলছি। আমি কোর্সটা কিভাবে করব? ঠিক এই কারণেই ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন নিয়ে এসেছে সম্পূর্ণ অনলাইনে ১ মাসের কেবিন ক্রু প্রিপারেশন ওয়ার্কশপ, যেখানে আপনাকে সরাসরি মেন্টরিং করবেন একজন অভিজ্ঞ প্রাক্তন কেবিন ক্রু। এই ওয়ার্কশপ ঢাকার শিক্ষার্থীদের জন্য নয়, এটি শুধু তাদের জন্য যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় স্বপ্ন নিয়ে এগিয়ে আসছেন এবং সঠিক গাইডলাইন খুঁজছেন। এই ব্যাচে ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে মাত্র ১০০ জন শিক্ষার্থী নেওয়া হবে। হয়তো আপনিই তাদের একজন। প্রশ্ন একটাই, আজই শুরু করবেন নাকি আরো অপেক্ষা করবেন? এই ১ মাসের ওয়ার্কশপে আপনি পাবেন কেবিন ক্রু ইন্টারভিউ রেডি করার পুরো গাইড, ব্যক্তিত্ব প্রেজেন্টেশন উন্নয়ন, শারীরিক ভাষা ও কমিউনিকেশন স্কিল ট্রেনিং, এয়ারলাইনের প্রশ্নপত্র এবং প্যাটার্ন বিশ্লেষণ, ব্যক্তিগত রিভিউ এবং মক ইন্টারভিউ ফিডব্যাক, আত্মবিশ্বাস এবং বাস্তব অভিজ্ঞতা শেয়ারিং। এই বিষয়ে আরো বিস্তারিত জানতে লার্ন মোরে ক্লিক করুন এবং রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। আপনিও হয়ে যান আমাদের ১৬ বছরের পথ চলার একজন গর্বিত অংশীদার। ধন্যবাদ।